প্রচন্ড স্রোত, ওদিকে একটা কালভার দেখেন, ব্রিজ। আমাদের ট্রলারটা কিন্তু উল্টা আছে, উল্টা ঠেলতেছে, কিন্তু আমরা উল্টা যেতে পারছি না স্রোতে আমাদেরকে। ঘুরেন না, এদিকে রাখেন, এদিকে রাখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়া করলে কিন্তু হয়তো উল্টা যাবে। এখান থেকে হয়তো ভিডিওতে স্রোতটা দেখা যাচ্ছে কিনা জানি না। নৌকাটা উল্টা আছে কিন্তু তবুও সামনের দিকে আসা যাচ্ছে না। এই যে অবস্থা দেখেন। এই যে ব্রিজটা আছে, এই ব্রিজের নিচ থেকে নৌকা যাবে না। এখানে প্রচুর স্রোত আছে। ওই মাথায় যান না, নাহলে তো ওদিকে ঢুকে গেল তো সব ডুবে যাবো গা। আমরা নোয়ারাই একটা ইউনিয়ন আছে যেখানে কেউ সহযোগিতা নিয়ে আসে না। আমরা একটু এখানে গার্ড দিতে পারলে ইনশাল্লাহ উঠে একটা লাইভ দিয়ে সব জানাবো। আপাতত এই পরিস্থিতি আপনাদেরকে জানাচ্ছি। বাকি মালামাল আমাদের বরং সেখানে আমরা 1.5 টনের মতো মাল আনছি, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র ও জরুরি খাদ্য সামগ্রী। বাকি বড় একটা অংশ আমাদের দিয়ারা এবং সুনামগঞ্জের জন্য আছে। আরে আল্লাহ আল্লাহ আল্লাহ, ট্রলার কিন্তু আমাদের মানে যেদিকে চালাইতেছে ওদিকে যাইতেছে না, উল্টো নিয়ে যাইতেছে স্রোতে। কিন্তু আশা করি আমরা আশঙ্কা মুক্ত আছি। আচ্ছা, এখানে আমরা যদি বৈশা পড়ি সবাই, তাতে কি যাবেও পারে?